বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে কিছু কোকাটেল পাখির দামের ধারণা দিব, যে কোন ধরনের কোকাটেল পাখির দাম কত, এডাল কোকাটেলের দাম কত, রানিং কোকাটেলের দাম কত এবং কি নিউ এডাল কোকাটেলের দাম কত। আজকে এই তিনটা টপিকের উপরে সম্পূর্ণ আলোচনা করা হবে। বন্ধুরা আমার ভিডিওটা দেখে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল বাটন অন করে রাখুন। এখন আসি লোটিনো কোকাটেলের দাম নিয়ে। আপনি যদি লোটিনো কোকাটেলের টেম সাইজের এক পিস বাচ্চা কিনতে যান তাহলে সেই ক্ষেত্রে টেম সাইজের এক পিস বাচ্চার দাম পড়বে 2000 থেকে 2500 টাকা। আর আপনি যদি একজোড়া কোকাটেলের নিউ অ্যাডাল বাচ্চা কিনতে যান সেক্ষেত্রে আপনার নিউ অ্যাডাল কোকাটেলের দাম পড়বে 4 থেকে 6000 টাকার মধ্যে। নিউ অ্যাডাল এটা হলো লোটিনোটা। আর যদি আপনি অ্যাডালটা কিনতে যান সেক্ষেত্রে একজোড়া অ্যাডাল লোটিনোর দাম পড়বে 8000 টাকার মধ্যে। আর আপনি যদি ডিম বাচ্চা করা বা রানিং কিনতে চান সেক্ষেত্রে আপনার একজোড়া লোটিনোর দাম পড়বে 9 থেকে 10,000 টাকা এর মধ্যেই। তো এখন জানাইলাম কোকাটেলের কিছু দাম সম্বন্ধে ধারণা দিলাম। এখন আসি আমরা যদি গেরে টেম সাইজের কোকাটেলের বেবি কিনতে যাই সেক্ষেত্রে এক পিস বেবির দাম 15 থেকে 2000 টাকা দাম পড়বে, গ্রে কালার যে কোকাটেলগুলো আছে। আর আপনি যদি নিউ অ্যাডাল জোড়া কিনতে যান গ্রের তাহলে সেক্ষেত্রে 4000 টাকা বা 4500 টাকা জোড়া পড়বে। অ্যাডাল কিনতে গেলে 5000। আর আপনি যদি ডিম বাচ্চা করা বা রানিং কিনতে চান সেক্ষেত্রে 7 থেকে 8000 টাকার মধ্যেই এক জোড়া রানিং কোকাটেল আপনি পাবেন। এখন আসি চিনামন পাল টেম সাইজের বেবি নিয়ে। চিনামন পালের টেম সাইজের এক পিস বেবি কিনতে গেলে তাও 2000 টাকা লাগবে। আপনি অ্যাডাল এক জোড়া কিনতে গেলে 6 থেকে 7000 টাকা লাগবে। যদি আপনি এক জোড়া চিনামন পালের পেয়ার কিনেন অ্যাডাল 6 থেকে 7000 টাকা দাম লাগবে। আপনি যদি ডিম বাচ্চা করা বা রানিং এর মধ্যে কিনতে চান 7 থেকে 9000 টাকার মধ্যে এক জোড়া চিনামন পাল আপনি কিনতে পারবেন। এখন অ্যালবিনো কোকাটেলের কিছু দাম ধারণা দেওয়া যাক। আপনি যদি অ্যালবিনো কোকাটেল কিনতে চান যেটাকে আমরা সাদা বলি, আপনি এক পিস বাচ্চা কিনতে গেলে 2500 টাকা লাগবে। টেম সাইজের এক পিস বাচ্চা 2500 থেকে 3000 এর মধ্যে পাবেন। আর আপনি যদি অ্যাডাল এক জোড়া অ্যালবিনো কিনতে যান সেক্ষেত্রে আপনার 8000 টাকা গুনতে হবে যদি অ্যাডাল হয়ে থাকে। আর যদি রানিং বা ডিম বাচ্চা করা এমন থাকে সেক্ষেত্রে আপনার 12 থেকে 14,000 টাকা জায়গা বুঝে দাম পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল বাটন